আসসালামু আলাইকুম। আমি মিরাজ, মালয়েশিয়া থেকে। আমি আছি এখন কিচেনে, রান্নাবান্না করার জন্য প্রস্তুত হয়েছি। আজকে আমি কি রান্না করব সেটা আমি আপনাদেরকে জানাচ্ছি। এটা হচ্ছে টমেটো, আর এখানে আছে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ। দেন আজকে টমেটো ফ্রাই করে খাবো। আর এখানে আছে ওয়াটার, আছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। এখন অলরেডি তেলটা দিয়েছি কড়াইয়ে। দেন একটু গরম করে তারপর পেঁয়াজগুলো দিয়ে দেব, পেঁয়াজ কুচি। ওকে, এটা খুব সুস্বাদু একটা খাবার, ভেজিটেরিয়ান। এটা হচ্ছে টমেটো ফ্রাই, আর বাংলাতে বলা হয় যে টমেটো ভাজি। আমরা একটু অপেক্ষা করব, এটা একটু লাল ধরনের হবে। দেন আমরা তারপর হলুদের গুঁড়ো এবং মরিচের গুঁড়ো দিয়ে দেব। পরিমাণ মতো লবণ দিতে হবে। চুলাটা একটু বাড়িয়ে দিলাম। আমি কিভাবে ফ্রাই করতেছি এগুলো আপনারা দেখেন, এবং আপনারা নিজেরাও তৈরি করতে পারবেন, খুব ইজি। আমরা একটু অপেক্ষা করব। আমি আবারও বলে নিচ্ছি, এখানে আছে টমেটো। আমি তিনটা টমেটো নিয়েছি। তারপর এখানে আছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং ওয়াটার। আর আমার কিচেনটা আমি একটু দেখাচ্ছি। এটা হচ্ছে আমার কিচেন। আর ওইদিকে হচ্ছে ড্রয়িং রুম ইনক্লুডিং, পাশেই হচ্ছে বেডরুম, মাস্টার রুম। যাই হোক, আবার চলে আসলাম এখানে কিচেনে। এখন পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবং মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। ঝাল বেশি প্রয়োজন হলে মরিচের গুঁড়ো বেশি দিতে হবে। যাই হোক, আমি মিডিয়াম দিয়েছি, আমি মিডিয়ামটা লাইক করি। দেন এটা ভালোভাবে মিক্স করতে হবে। ওকে, পরিমাণ মতো একটু পানি দিতে হবে।
আমরা জাস্ট 30 সেকেন্ড অপেক্ষা করব। এটাকে কষাইলাম ভালোভাবে। দেখেন ধোঁয়াগুলো কীভাবে উঠতেছে, কত সুন্দর দেখাচ্ছে। আমি সিঙ্গেল থাকি এবং সিঙ্গেল টোটালি একাই খেতে হয়। দেন কম করে যদিও রান্না করি তারপরে বেশি হয়ে যায়, কী করার, কিছু করার নেই। একদম কম তো আর রান্না করা যায় না, অল্প দিয়েছি তারপরে বেশি হয়ে যাচ্ছে। যাই হোক, এখন দিয়ে দিচ্ছি টমেটোগুলো। ওকে, এখন টমেটোগুলো মিক্স করে দেবো। দেখেন টমেটো কেমন হচ্ছে, একদম লাল লাল হয়ে গেছে, অনেক সুন্দর দেখাচ্ছে। ভেজিটেরিয়ান ফুড, আই লাইক দিস ফুড। আপনাদের যদি ভালো লাগে আপনারাও এভাবে রান্না করতে পারেন। আর যারা ভিডিওটা দেখবেন সবাইকে আমি ইনভাইট করলাম। তো আমার অ্যাকচুয়ালি রেসিপি অলরেডি কমপ্লিট। এখন জাস্ট আমি অপেক্ষা করব কিছুক্ষণ, 5 থেকে 8 মিনিট বা 10 মিনিট, উঠতে গেলে 10 মিনিট আমি অপেক্ষা করব এবং এটাকে একটু পরে পরে নেড়ে দেব। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।